মানে উঠতেছে মোবাইল পরে যাবে কিন্তু রাস্তা তো কোথায় পার জিন্দাবাজারের অবস্থা খুবই খারাপ। সবাই সিলেটের জন্য দোয়া করবেন, অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আপনাকে দেখাবো ওই যে আরেন টাওয়ার থেকে 4টা পয়েন্টে পানি করতে হবে। ও ভাই যাবে না না পানি যাবে না। পানি যাচ্ছে না, পানির অবস্থা খারাপ। দেখেন ওদিক থেকে আর রেড কিচেন ওই যে খিতা আছে না, রেড কিচেন ওই যে স্টুডিও আছে, উল্টা পানি ঢুকে যাবে। এটাতে পানি ঢুকতেছে আমি দেখছি ঢুকার পর। এটা কি লাইভে আছেন আপনি? হ্যাঁ লাইভ এরাই খানে নেট নাই তাই আমি লাইভে দেখে আমার ওই সামনে তো কমর পানি চাইতাম। আল্লাহ বাসাইতা সব রে খুবই অবস্থা খারাপ। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা মাজারের तो हमारा स्रोत है पूरा स्रोत और पूरा स्रोत मुंबई থেকে অত পানি আর মানে সবাই থেকে আর এখন মিক্স হয়ে গেছে ও সাইডে গেলে কি বললে ভালো হইব। মোবাইল বেজে গেছে না প্রবলেম নাই। অবস্থা খুবই খারাপ। আপনি ঠিক আছেন? ঠিক আছে আমি বলতে গেছে হয়তো বাইকের অবস্থা দেখিও সুদ প্রচুর সুদ
জাইন ভাই প্রচুর সুদ পানি ঢুকে কিরকম দেখানি পানি কিরকম ঢুকে এরকম পানি ঢুকলে আধা ঘন্টায় শেষ হোল টাউন ডুবে যাব দেখুন স্রোত দেখানি পানির দেখুন জাস্ট কত বেশি সুদ দেখায়নি সুদ জাস্ট থিঙ্ক খুব বেশি সুদ অলমোস্ট বাইক চালাইতে পারে না মানুষে গাড়ি ঘোড়া তো চলেও না চৌয়াট্টা পয়েন্টের অবস্থা দেখানি এরকম হয়েছে চৌয়াট্টা পয়েন্টে দেখানি অবস্থা দেখেন আর যে রেড কিচেনের পানি কতটুকু ঢুকতে দেখছেন আমি দেখছি পানি হুল করে ঢুকতেছে সুজন দেখো বা সেকেন্ড লন্ডনের অবস্থা কি তো হয়েছে দোয়া করো সবে সিলেটর লাগে দেখেন মানুষে বাইক চালাইতে পারেন না কি অবস্থা আর তো সব দিকে পানি ঢুকতেও আছে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই রে ভাই এখন দেখুন পানি কিরকম ঢুকে রেড কিচনটার ভাই পানি ঢুকের কিনাম রেড কিচন জাস্ট যেমন কিরকম ঢুকের পানি পানি এটা ইম্পসিবল আছে পানি আটকানো ইম্পসিবল দেখুন ব্যাংকের ভিতরে পানি ঢুকে যাক পানির স্রোত হেরানি জাস্ট স্রোতটা দেখুন কি পরিমাণ স্রোত মাত্র আধা ঘন্টায় পানি পুরা ডুবে গেছে মহিলা কলেজের সামন লাইক কমর পানি হয়ে গেছে এইখানে পানি সব বাইর থেকে ঢুকে আল্লাহ আমরা বাঁচাইতা আমি আসলে অনেক কষ্ট যারা সুনামগঞ্জ সাথে কাটিয়েছে তারা কেটা কষ্ট করে আমার না একটু আটিয়ে আইয়া উঠছে অবস্থা পানির স্রোত দেখানি জাস্ট তিন করণ কি পরিমাণ স্রোতে পানি ঢুকে রাইয়া সব এফেক্টেড আম্বরখানা দরগা গেট বলতে হবে দাদা ডিউটিতে থাকে সব জায়গা এফেক্টেড বললি তার মধ্যে বৃষ্টি তো দামেরও না বৃষ্টি তো দাম করতে ঠিক আছে আরেকটা বাড়ির দিকে গেলে বুঝতে পারবেন পানি কতটুকু আপনার বাসা তো তুলে না ভাইয়া আমার থেকে গাড়ি পাইবা একদম বলেছেন আমার কিন্তু সব শেষ ও মাই গড যা স্রোত দেখুন পানির স্রোত দেখুন পানি পানি উল্টা এখন নদী বাই গিয়ে পড়বো উল্টা নদী যাইব উল্টা নদীতে গিয়ে আইব
Right, this one. Suot দেখুন যা জুতা উতা লইয়া যার গিয়া সুতোর মাঝে ও নো আমার লইয়া যার গিয়ে পানি সুত দেখুন পানি ঢুকে খেয়ে সুত দেখেন সুত দেখুন পানি মানে সকালে এটা ভালো আছে তুললে ভালো আছে ফুল জাম লাগিয়ে গেছে এখন পুরা জাম লাগাই সবাই গেলে ভালো হইব জোয়ারটা হইয়া এবার পানি বেশি সবাই যায় বেটার হইব সবাই যাইতে পারতাম পানির স্রোত ভাই একটু তার মাঝে কারেন্ট ইলেকট্রিসিটি সব পানি নদীর সুতলা খান পানি আর সবটা ডুবাইলিস ফাইনালি একটু পানি ছাড়া রাস্তা পাইছি পানির স্রোত দেখানি এটা চিন্তা করতে হয় না তো পানি কই থেকে আর নিয়মে নদী থেকে পানি হইতো এটা উল্টা নদীত কিয়া পড়বো লাগে পানি সকালে সব ভালো আছি জাস্ট
किताब हमारी वाला नहीं করে তো আনি উঠি तुम्हार नहीं ও ও পিছে দি উঠে সামনে দি Shit. পিছে দি পানি করিয়া ও ভাই উঠে গেছে এখন যে অবস্থা দেখায় নি এটা দিব ভাই গুজরান না তো जिंदाबाजार पॉइंट हो आटू पानी और बाइक पानी सब लामेर गया हो কি করতে আছে ভাই লাইব নি হয় লাইভ আসলাম এখন যে অবস্থা হয়েছে বিলাতে দিব এখন এখানের মানুষে কিতা করবো তা তো না মনে মানুষ তারা তো কিছু করতে পারছে না হয়তো গাড়ি টাইতে পারেন না হয়তো গাড়ি টাইতে পারেন বাসা যেতাম গিয়া দেখা হইব একটা জায়গা আটার পাওয়া গেছে শেষ পর্যন্ত খুব সপ্তাহ লোক পানির স্রোত দেখ রানি জাস্ট তিন করেন নদীর স্রোত লাগান স্রোত বেশি খুব বেশি ফুল সব লড়ে গেছে ফুল আম্বরখানা তত পানি বুঝরানি এখন বন্দর কত পানি আইব সামনে আবার থাকে ফুল স্রোত দেখ রানি জাস্ট তিন করেন স্রোত কত বেশি এখন পানি বাসার ঢুকের পানি ঢুকে গেছে অলমোস্ট স্রোত এখন পানি তারাও অলরেডি বাটা অলরেডি পানি তোলে তারা পানি এখানে সামলায় সব শেষ পানি তোলে সব হয়তো যখন পানি উঠে আর কি রকম জাস্ট যখন পানি উঠে পানি কীরকম উঠে পানি উঠে নিচে থেকে পানি আল্লাহ বাঁচাও রে কি অবস্থা दरगाह में पानी रुके गया देखा नहीं दो बार तक पानी रुके ये बात है कि फुल फाइनली पानी सारा किसी जगह मिलছে বৃষ্টিটা থামাইতে যদি পানিটা পারলো না ओके सब बाला तখন
সকালবেলার হাফটা